সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চেষ্টা করব আপনাদের ইলেকট্রনিক্স জিনিসের সাথে পরিচিত করে দেওয়ার এবং যতটা জানি ততটা আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথে দেখবেন। আজকে আপনারা যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা একটা 24 ইঞ্চির মাদারবোর্ড। আমাদের যে কোনো এলইডি 24 ইঞ্চিতে লাগা যাবে, ইউজ করা যাবে, ইউনিভার্সাল বলা চলে। তো আমরা আজকে এর বেশি কিছু জানবো না, এখানে শুধু বিভিন্ন পার্ট সম্পর্কে জ্ঞান নেব, কোনটার নাম কি কি কাজ করে, হয়তো এটুকু জানবো আজকে। এরপর ধারাবাহিকভাবে আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা সব কিছু আস্তে আস্তে বিস্তারিতভাবে জানাবো ইনশাল্লাহ। তো শুরু করা যাক। প্রথম থেকে আপনাদের হট সেকশন থেকে দেখাই, যেখানে হট বলতে এখানে হাই ভোল্টেজ সেকশন, এবং কোল্ড বলতে আপনাদের এইদিকে লো ভোল্টেজ থাকবে, যা শক করার মতো না। তারপরও আপনাদের প্রথম থেকে আমি দেখাচ্ছি, এটা হলো আপনাদের এসি লাইন, এসি ইনপুট। এখানে আপনাদের 220 ভোল্টেজ সরবরাহ করতে হয়। এখান থেকে আমাদের তারপরে ফিউজ কাজ করে। এটা হলো ফিউজের পর আছে ইন্ডাক্টর কয়েল, এবং এটাকে ইন্ডাক্টর কয়েল বলা হয়। এটা হলো এনটিসি। এরপর ধারাবাহিকভাবে হলো এটা আপনার ডায়োড ব্রিজ রেকটিফায়ার হিসেবে কাজ করে, এবং এটাকে বিশুদ্ধ ভোল্টেজ পালসেটিং ডিসিটাকে বিশুদ্ধ ডিসি করার জন্য আমরা একটা ক্যাপাসিটর ব্যবহার করছি 450 ভোল্ট, এবং এটা একটা ক্যাপাসিটর এবং রেজিস্টর। এটা হলো আপনার 11P65 মসফেট, যা হাই ভোল্টেজে ব্যবহার করা হয়। এটা আমরা বলি পিডাব্লিউএম, অথবা অনেক সময় অনেকে বলে যে পাওয়ার আইসি, সেই পাওয়ার আইসি এটার মডেল নাম্বার হলো 36 পিডাব্লিউএম 36, অথবা 273 লাগালেও চলে। এটা হলো আপনার পিসি বা কাপলার। এটার মডেল নাম্বার হলো 817, পিসি 817। এটা হলো চপার। এবং সার্কিটের আরও হট সেকশন আমরা কিছুটা হলেও জানলাম। কোনটার কাজ কি, এটা আস্তে আস্তে আমরা আপনাদের মাঝে বিস্তারিতভাবে বলবো। তারপরে এখানেও আরও কিছু আছে, যেমন সাউন্ড আইসি, এখানে এটা সাউন্ড সেকশন, আইসির কাছাকাছি সাউন্ড সেকশন, এবং ডুয়েল ডায়োড। এগুলো তো ক্যাপাসিটর, হয়তো জানেন। ক্যাপাসিটর কাজ সম্পর্কে পরে বিস্তারিতভাবে বলবো। এটা হলো আপনার 15N একটা মসফেট, এটা যা আপনার ইনভার্টার সার্কিটের লাইট ইনভার্টারের কাজে ব্যবহার করা হয়। এটা হলো আমাদের লাইট ইনভার্টার সার্কিট, লাইট ইনভার্টার আইসি। এটাকে লো ভোল্টেজকে হাই ভোল্টেজ উৎপাদন করে, এবং ইনভার্টিং হিসেবে, সুইচিং হিসেবে কাজ করে। এটা একটা রেগুলেটর আইসি, যা সিস্টেম আইসিকে চালু করে। এটা হলো আপনার এটা একটা 6 পিন রেগুলেটর আইসি আছে, 6 পিন রেগুলেটর আইসি। এখানে 5 ভোল্ট নিয়ে 1.2 ভোল্ট এখানে সরবরাহ করে এই কয়েলে। এখানেই আমরা 5 ভোল্ট পাই, এবং এখান থেকে 5 ভোল্টের যেসব আপনাদের কম্পোনেন্ট চলে, এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। আর একটি লাইন আমরা আপনাদের দেখাবো, সেটা হলো এই যে এখানে একটা আছে, এখানে একটা হলো 5 ভোল্ট এখানে দেয়, এবং এটা থেকে আমরা 1.2 ভোল্ট পাই। 1.2 ভোল্ট দিয়ে আপনার সিস্টেমকে চালু করি। এটা হলো 56 RW এই আইসিটার নাম। এটা বর্তমানে খুব এই আইসির জনপ্রিয়তা বেশি, এবং পিক্সেল রেজুলেশন অনেক ভালো। এই HDMI 2টা পোর্ট, VGA পোর্ট। এটা হলো RF জ্যাক, এদিক দিয়ে RF আউটপুট হয়, ইনপুট করা হয় RF। এটা হলো আপনার RF আইসি, এখানে 842, সাধারণত 56 RW সিস্টেম আইসিতে আপনার 842 সাপোর্ট করে। এটা হলো রেগুলেটর আপনার প্যানেল জ্যাক, এখান থেকে প্যানেল 12 ভোল্ট সাপ্লাই হয়। এটা হলো USB পোর্ট। এটা হলো ইনভার্টার কয়েল। মোটামুটি আজকে আমরা নতুন গ্রুপ, তাই বেশি কিছু বললাম না। তার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ এরপর থেকে উন্নতভাবে ভিডিও করে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এবং বিস্তারিত বলবো। আর যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মাঝে সে বিষয় নিয়ে
সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো এবং আপনাদের মাধ্যমে শেয়ার করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।